आज के आम्रा जानबो म्यूचुअल फंड वर्सेस फिक्स्ड डिपोजिटेर पार्थक्य। म्यूचुअल फंड ना फिक्स्ड डिपोजिट कोनटा आपनार जोन्नो बेटार हबे एबं डेफिनेशन रिटार्न मैनेजमेंट रिस्क लिक्विडिटी दुटोरी किन्तु तुलना करे देखाबो। तो चलुन भिडियोटा स्टार्ट करे निच्छि। डेफिनेशन, म्यूचुअल फंड एकटी प्रोफेशनल मैनेजार द्वारा मैनेज करा हय। अन्यदिके फिक्स डिपोजिट एक फाइनान्सियल इन्स्ट्रुमेंट अफार बाय बैंक एंड एनबीएफसी थेके आपनाके अफार करे। तो दुटोर किन्तु डेफिनेशन आलादा। रिटार्न, पोटेंशियल फॉर हाई इन्फ्लेशन बीट अर्थात आपनार मुद्रास्फीति अर्थात जे प्रतिनियत जिनिसपत्रेर दाम बेड़े जाच्छे सेगुलोके किन्तु म्यूचुअल फंड बीट करे दिते पारे तार रिटार्न दिए। अन्यदिके फिक्स्ड डिपोजिट ग्यारंटेड रिटार्न दे जेखाने 6% 7% एक्सपेक्टेड बैंक एवं एनबीएफसी थेके रिटार्न पा जाए अर्थात इनफ्लुएशन के किन्तु सठिकभावे बीट करते पारे ना। रिटार्न, म्यूचुअल फंडेर क्षेत्रे किन्तु विभिन्न धरनेर फंड रयेछे, विभिन्न धरनेर इक्विटी डेट एवं हाइब्रिड फंड जेखाने प्रत्येक बछरे 100%-এরও বেশি रिटार्न पावा जाए। अन्यदिके फिक्स्ड डिपोजिटेर क्षेत्रे किन्तु समय सापेक्षे अनुयायी 6% 7% बा कोनो कोनो फिक्स्ड डिपोजिट एनबीएफसी कम्पानी 7-8% अफार करे थाके। तो सेदिक थेके किन्तु रिटार्न हाई रिटार्न पावा जाए म्यूचुअल फंडे। मैनेजमेंट, म्यूचुअल फंड प्रोफेशनल मैनेजार द्वारा मैनेज करा हय। एक्टिव मैनेजार थाके। অন্যদিকে ফিক্সড ডিপোজিটে নট অ্যাক্টিভলি ম্যানেজ কোনো ফান্ড ম্যানেজার থাকে না। ওয়ান টাইম আপনি ডিপোজিট করেন এবং ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনি টাইম সাপেক্ষে ইন্টারেস্ট রেট পাবেন। রিস্ক, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে অনেক ডাইভার্সিফিকেশন হয়ে থাকে এবং পুরোটাই কিন্তু মার্কেটগত ঝুঁকি থাকে। মিউচুয়াল ফান্ড আর সাবজেক্ট টু মার্কেট রিস্ক। অন্যদিকে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু एनबीएफसी फिक्स डिपोजिट क्षेत्र एकदम ही लो रिस्क थाके एवं बैंक फिक्स डिपोजिट किन्तु 5 लाख टाका पर्यन्त आपनी ग्यारंटेड एसिओर्ड आरबीआई थेके किन्तु एकटा इन्स्योरेंस पाबे। लिक्विडिटी अर्थात आपनी जे म्यूचुअल फंड किनछेन बिक्री करछेन अर्थात आपनी फिक्स डिपोजिट निच्छेन तारपरे फिक्स डिपोजिटटाके उइथड्रॉल करछेन सेई क्षेत्रे किन्तु एई जे सापेक्ष हय केना बेचा एटाके लिक्विडिटी बोले। तो म्यूचुअल फंडेर क्षेत्रे किन्तु आपनी हाई लिक्विडिटी पाबेन जेखाने इजी टू इनवेस्ट, इजी टू रिटार्न, एसआईपी इत्यादि करते पारबेन। एबं फिक्स डिपोजिटेर क्षेत्रे किन्तु मडारेट लिक्विडिटी अर्थात आपनी जदि म्यूचुअल फंडे इनवेस्ट करें जखन उइथड्रॉल करबेन सेक्षेत्रे किन्तु 7-10 दिन कोनो कोनो क्षेत्रे 3 दिनों किन्तु समय लेगे जाए उइथड्रॉल करार क्षेत्रे। इनवेस्टमेंट अपशन, आपनी की माध्यमे इनवेस्टमेंट करते पारबेन म्यूचुअल फंडे। एजेंट थ्रू, बैंक थ्रू बा ब्रोकार एप थ्रू अर्थात ग्रो, अपस्टॉक्स इत्यादि एपर माध्यमे किन्तु आपनी इनवेस्टमेंट करते पारबेन, एसआईपी करते पारबेन म्यूचुअल फंडे। अन्यदिके फिक्स डिपोजिटे आपनी बैंके गिए बा थार्ड पार्टी एपर साहाज्ये अर्थात अपस्टॉक्स इत्यादि অ্যাপ থেকে আপনি কিন্তু ফিক্সড ডিপোজিট করতে পারবেন। সুটেবিলিটি, মিউচুয়াল ফান্ড কাদের ইনভেস্ট করা দরকার? যারা মার্কেটে রিস্ক নিয়ে হাই রিটার্ন নিতে নিয়ে হাই গ্রোথ করতে চায় 5-3 বছরের জন্য, তো তাদের জন্য কিন্তু মিউচুয়াল ফান্ড অবশ্যই ভালো। যারা রিস্ক নিয়ে হাই রিটার্ন নিতে চায়, হাই রিস্ক হাই রিটার্ন নিতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু সুটেবল মিউচুয়াল ফান্ড। যারা ইনভেস্টর ইনভেস্টেডের মাইন্ডসেটে রয়েছে তাদের কিন্তু মিউচুয়াল ফান্ড অবশ্যই ভালো। ডিসিপ্লিনভাবে এসআইপি করলে মিউচুয়াল ফান্ডে লং টার্মে ভালো রিটার্ন পাওয়া যায়। অন্যদিকে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আইডিয়াল ফর রিস্ক অ্যাভারেজ ইনভেস্টর অর্থাৎ যারা রিস্ক নিতে চান না, গ্যারান্টেড রিটার্ন নিতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু ফিক্সড ডিপোজিট বেস্ট। মিউচুয়াল ফান্ডের দিকে যাওয়া উচিত একদমই নয়। ট্যাক্স বেনিফিট, ইএলএসএস মিউচুয়াল ফান্ড ট্যাক্স বেনিফিটের অফার করে। অন্যদিকে অন্যান্য মিউচুয়াল ফান্ডে কিন্তু ট্যাক্স হয় হাই রিটার্ন যদি আপনি গ্রোথ করেন, হাই প্রফিট নিতে যান, সেক্ষেত্রে কিন্তু ট্যাক্স সাপেক্ষ হয়ে থাকে। তো একইভাবে ফিক্সড ডিপোজিটও কিন্তু ট্যাক্স সাপেক্ষ হয়ে থাকে এবং অন্যদিকে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে কিন্তু ট্যাক্স কিছুটা ছাড়ের ব্যবস্থা রয়েছে। অ্যাক্সেসিবিলিটি, আপনি যেভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, এসআইপি করুন, যে কোনো মাধ্যম থেকে, ব্যাংক থ্রু থেকে, ডাইরেক্ট অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির ওয়েবসাইট থেকে হোক বা কোনো এজেন্টের ক্ষেত্রে হোক বা কোনো ব্রোকার অ্যাপ থেকে হোক, আপনি কিন্তু মিউচুয়াল ফান্ড সেল্টার অর্থাৎ সেখান থেকে কিন্তু আপনি আপনার অ্যাক্সেসিবিলিটিটা মনিটর করতে পারবেন। কোথায় ইনভেস্ট করছেন, কত ইনভেস্ট করছেন ইত্যাদি আপনি লস প্রফিট আপনি অ্যাক্সেস করতে পারবেন, অনলাইনে মনিটর করতে পারবেন। অন্যদিকে আপনি যদি ব্যাংকে ইনভেস্ট করেন অফলাইনে, সেক্ষেত্রে কিন্তু তাও আপনি ব্যাংকের অ্যাপ থেকে কিন্তু মনিটর করতে পারবেন। অনেক এনবিএফসি কোম্পানি কিন্তু আপনি অনলাইনেই বুকিং করতে পারবেন এনবিএফসি ফিক্সড ডিপোজিট এবং সেখান থেকে উইথড্রল লাগাতে পারবেন, তার এগেনস্টে লোনও নিতে পারবেন। ইনভেস্টমেন্ট টাইপ, ইকুইপমেন্ট, মিউচুয়াল ফান্ড স্টক, বন্ড এবং আদার্স অ্যাসেটে মাল্টিপল জায়গায় ইনভেস্ট করে থাকে। অন্যদিকে ফিক্সড ডিপোজিট পুরোটাই কিন্তু লোনের ওপর ডিপেন্ড থাকে, অন্যকে লোন দিয়ে সেখান থেকে রিটার্ন জেনারেট হয়, সেক্ষেত্রে আপনার সেখান থেকে প্রফিট হয়। এক্সপেন্স, খরচা, মিউচুয়াল ফান্ডে কিন্তু আপনি যদি
ডাইরেক্ট ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু 1-2% এবং যদি আপনি এজেন্ট থ্রু বা কোনো রেগুলার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু 2% ম্যাক্সিমাম আপনার খরচা হতে পারে প্রত্যেক বছর ক্যালকুলেটর অনুযায়ী। অন্যদিকে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু কোনো ফিক্সড ডিপোজিট চালানোর জন্য কোনো এক্সট্রা আপনাকে সংস্থাকে চার্জ দিতে হয় না। লকিং পিরিয়ড, কিছু স্পেসিফিক মিউচুয়াল ফান্ড যেমন ELSS মিউচুয়াল ফান্ড সেক্ষেত্রে কিন্তু 3 ইয়ার্সের লকিং পিরিয়ড থেকে থাকে। তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার সময় কিন্তু ওখানে আপনি লকিং পিরিয়ড টাইমিংটা দেখতে পাবেন। এবং একইভাবে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিছু স্পেসিফিক ফিক্সড ডিপোজিটে যেখানে হাই ইন্টারেস্ট রেট পাওয়া যায় সেখানে কিন্তু ট্যাক্স বেনিফিটও পাওয়া যায়। কিছু স্পেসিফিক ফিক্সড ডিপোজিটেও কিন্তু আপনি লকিং সিস্টেমটা পেয়ে যাবেন, স্পেসিফিক টাইমের জন্য লকিং পিরিয়ড কিন্তু রয়েছে। কোথায় ইনভেস্ট করা উচিত, মিউচুয়াল ফান্ড না ফিক্সড ডিপোজিট? লং টার্ম অর্থাৎ 5-7 বছর 10 বছরের জন্য ইনভেস্ট করতে হলে মিউচুয়াল ফান্ডটা আমার প্রেফার করা থাকবে। এবং যদি শর্ট টার্ম অর্থাৎ 1-2 বছরের জন্য ইনভেস্টমেন্ট করতে হয়, টাকাটা গ্রোথ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ফিক্সড ডিপোজিটটাই সবথেকে আইডিয়াল অপশান হবে, যেখানে সেফ রিটার্ন পাওয়া যাবে, কোনো মার্কেট ভলিটি থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কম সময়ে আপনি মিউচুয়াল ফান্ড এবং ফিক্সড ডিপোজিটের যে তুলনা, পার্থক্য ইত্যাদি খুব সহজে অল্প সময় সাপেক্ষে একদম শর্টকাটভাবে জেনে নিলেন। যদি একটুকু উপকৃত হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। এবং যদি আপনার কিছু বলার থাকে আপনি কমেন্ট করতে পারেন। এবং আপনি যদি গ্রো অ্যাপ থেকে শেয়ার মার্কেটে মিউচুয়াল ফান্ড, SIP, লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চান, একদম বিগিনার, কীভাবে ইনভেস্টমেন্ট করতে হয় সেই রিলেটেড কিন্তু ডিটেল ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি ডেসক্রিপশানে ক্লিক করে দেখে নিতে পারেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।